আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য ছোট্ট আর একটা ভিডিও তৈরি করলাম। এটাও একটা বাংলার দৃশ্য, বাহাদুরপুর বাওড়ের দৃশ্য। কিন্তু দেখুন পানিটি এমন সুন্দর আর এত পরিমাণে ঢেউ এবং কি বলা যায়, অসাধারণ অসাধারণ এবং মনোমুগ্ধকর। এটা দেখুন, তোকে দেখলে মনটা ছুঁয়ে যাবে। দেখুন কি অসাধারণ সুন্দর। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের মতামত, কারণ আপনাদের মতামতই আমাদের ভালো ভালো কাজের অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ সবাইকে।